আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ZY320 মডেলের এই বিমানটির A to Z সব কিছু রিভিউ করার চেষ্টা করব। প্রথমেই দেখা যাক বক্সের ভিতরে কি কি রয়েছে। ওজনটা এতই হালকা যে ভিতরে কিছু আছে কিনা সন্দেহ হচ্ছে। যাক, সন্দেহর কিছু নাই, দেখা যাচ্ছে কিছু আছে। যাক, ভিতরে অনেক কিছুই দেখা যাচ্ছে। এখন আমরা এক এক করে দেখব কোনটার কাজ কি। যাক, প্লেনের মতো দেখা যাচ্ছে, কিন্তু আসলে কি এটা উঠবে কিনা বুঝতে পারছি না। আর এখানে চমৎকার একটা টিয়া কালারের রিমোট দিয়েছে। রিমোটের অপারেটিং সিস্টেমটা ওড়ানোর সময় আমরা বুঝতে পারবো। প্লেনের বিল্ড কোয়ালিটিটা মোটামুটি ভালোই মনে হচ্ছে, যদিও হলুদ কালার, দেখতে খারাপ না, দেখতে মাশাআল্লাহ ভালোই লাগছে। কিন্তু আসলে এটা ওজনে এত হালকা যেটা আসলেই উড়বে কিনা আমরা উড়ানোর সময় বুঝতে পারবো। তবে সাধারণত কোনো রকম বাঁকালে এটা প্রবলেম হচ্ছে না, আশা করি খুব একটা সমস্যা হবে না। যদি এটা ওড়ে তাহলে আমাদের সফলতা। আচ্ছা, সাথে আর কি কি রয়েছে সেটা দেখে নেওয়া যাক। এখানে একটা প্যাকেট দেখা যাচ্ছে যার ভিতরে বেশ কিছু ইকুইপমেন্ট দেখা যাচ্ছে। এই দুইটা উইংস মনে হচ্ছে। উইংস দুটো তাহলে প্লেনের সাথে আগে সেট করে নিই। 320 নাম্বারটাকে আমরা বাইরের সাইডে রেখে বাম সাইডের উইংসটা প্রথমে লাগিয়ে নিই। মনে হচ্ছে এটা লাগাতে খুব একটা বেশি কষ্ট হবে না, মনে হচ্ছে সহজেই লাগাতে পারবো। যাক, সহজেই এটা লেগে গেল। এবার আমরা ডান সাইডের উইংসটা লাগানোর চেষ্টা করি। যাক, ডান সাইডেরটাও খুব চমৎকারভাবে খুব সহজেই লেগে গেল। মনে হচ্ছে আমাদের সেটআপমেন্ট কমপ্লিট, কিন্তু ব্যাটারিটা আমরা কোথায় লাগাবো সেটা আমাদের দেখতে হবে। এখানে দুইটা চাকা আছে, দেখা যাচ্ছে এক্সট্রা দুইটা প্রপেলারও দিয়েছে। যদি একটা সাদা কালার এবং একটা কালো কালার, প্রবলেম হবে না। দুই দিকের জন্য হয়তো ইনস্ট্রাকশন সহজ হওয়ার সুবিধার্থে দিয়েছে। আর এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত ব্যাটারি, যেটার মাধ্যমে আমাদের এই প্লেনটা হয়তো উড়বে। তবে এত ছোট ব্যাটারি আসলে কতটুকু সময় যে ব্যাকআপ দেবে সেটা আমরা উড়ানোর সময় বিস্তারিত দেখে নেব। ব্যাটারিটা সেট আপ করতে খুব একটা বেশি কষ্ট হচ্ছে না। এখানে সুন্দরভাবে পোর্ট দেয়া আছে, তো আমরা একটু চেষ্টা করলে হয়তো লাগাতে পারবো। যাক, মনে হচ্ছে লেগে যাচ্ছে। হ্যাঁ, ব্যাটারিটা লাগাতে অবশেষে সক্ষম হলাম। ব্যাটারি তো হলো, এবার আসা যাক ব্যাটারির চার্জার নিয়ে। এটা তো দেখে আমি মনে করেছিলাম এটা একটা পেন ড্রাইভ। ব্যাটারিকে রিচার্জ করাটা আসলে অনেক সহজ করেছে। ব্যাটারিকে রিচার্জ করতে পেন ড্রাইভের মতো দেখতে চার্জারটার পেছনে পোর্ট দেওয়া হয়েছে, যা খুব সহজেই লাগানো যায়। এভাবে আমরা লাগিয়ে তারপর যে কোনো মোবাইলের চার্জার হতে পারে অথবা যে কোনো ইউএসবি পোর্টে সংযোগ দিলে 30 to 35 মিনিটসের মধ্যে ফুল চার্জ হয়ে যায়। যাই হোক, পুনরায় আমরা ব্যাটারিটা প্লেনের সাথে অ্যাটাচ করে নিই। অ্যাটাচ করা হয়ে গেলে আমরা প্লেনটা উড়িয়ে দেখব যে আসলে কিভাবে ওড়ে। অ্যাটাচ করতে খুব একটা বেশি কঠিন হচ্ছে না। এটা রিমোটে আমরা এখানে 3টি ব্যাটারি সংযোগ দেওয়ার জায়গা দেখছি। এখানে 3টি ব্যাটারি আলাদাভাবে সংযোগ দিতে হবে। দেখে মনে হচ্ছে পেন্সিল ব্যাটারি, রিমোটের পেন্সিল ব্যাটারি আমরা 3টা সংযোগ দিই। ব্যাটারি তো সংযোগ দেওয়া হলো, এবার আমরা পিছনের খাপটা লাগিয়ে নিই। এখানে অন একটা সুইচ দেখা যাচ্ছে, সুইচটা অন করলেই লাল আলো জ্বলে উঠছে। লাল আলো জ্বলছে কিন্তু ব্লিঙ্কিং করছে। এই মুহূর্তে আমরা প্লেনের যেই একটা সুইচ দেখা যাচ্ছে সেটাকে অন করি। সুইচটা অন করার সঙ্গে সঙ্গে মাল্টি কালারের লাইট জ্বলে উঠছে, যা দেখতে আসলেই চমৎকার। রাত্রে দেখতে হয়তো আরও অনেক বেশি সুন্দর লাগবে। এবার আমরা প্লেন এবং রিমোটের ভিতরে পেয়ার করে নেই। পেয়ার করার জন্য রিমোটের এই বাটনটি সামনের দিকে নিতে হবে এবং পিছনের দিকে নিতে হবে। পিছনের দিকে নিলেই দুটা পেয়ার হয়ে যাবে। লাইট ব্লিঙ্কিং করছিল, সেই ব্লিঙ্কিংটা অফ হয়ে লাইটটা স্থির হয়ে যাবে। স্পিড কন্ট্রোলের জন্য জয়স্টিকটা সামনের দিকে দিতেই মোটরটা চালু হয়ে যাচ্ছে। জয়স্টিকটা যত সামনের দিকে দেওয়া যাচ্ছে ততই যেন স্পিড বেড়ে যাচ্ছে। এবার আমরা ফুল স্পিডটা দিয়ে দেখি কেমন হয়। ও, অনেক জোরে ঘুরতেছে। লেফট রাইট জয়স্টিকটাও দেখে নেওয়া যাক। যা, সব ঠিকঠাক আছে। এইবার আমরা আউটডোরে গিয়ে উড়িয়ে দেখব যে আসলে বিমানটি কেমন ওড়ে। যদিও অনেক হালকা, এবার আমরা বুঝতে পারবো যে আসলেই বাতাসেই উড়ে যাবে নাকি এটাকে কন্ট্রোল করা যাবে, সেটা আমরা দেখব মাঠে গিয়ে। উড়ানোর জন্য অবশ্যই আমরা দুজন পাইলটকেও নিয়ে যাব, আপনারা সঙ্গে থাকুন।
প্লেনটি আমরা রানওয়েতে নিয়ে আসলাম, এবার চালিয়ে দেখা যাক হচ্ছে। বাহ, অনেক সুন্দরভাবে প্লেনটি উড়ে গেল। যাক, মনে হচ্ছে 2700 টাকা দিয়ে প্লেনটা কেনাটা আমাদের জন্য সার্থক হয়েছে। আসলে কতটুকু উড়বে, ক্রাশ করলে ভেঙে যাবে কিনা আমরা দেখব, কিন্তু প্রথমবারে এত সুন্দরভাবে কন্ট্রোল করা যাচ্ছে। যা, প্লেনটি ক্রাশ করলো, কিন্তু যাক, কোনো ক্ষতি হয়নি। আমরা আবার দেখব। ল্যান্ডিং দে। স্টার্ট। আমরা প্লেনটা অনেকবার চালালাম, অনেকবার ক্র্যাশ করছে, কিন্তু বিল্ড কোয়ালিটিটা আসলেই অনেক চমৎকার। প্লেনের কোনো ক্ষতিই হয়নি। যদি আপনারা কেউ এই প্লেনটা নিতে চান, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করে খুব সহজেই আপনারা প্লেনটি সংগ্রহ করতে পারবেন। ছোট বড় সকলের জন্য এটি কন্ট্রোল করাটা আসলেই অনেক সহজ হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।